হায় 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 একই চল চল এই যে ঘূর্ণিঝড় মোখার তাণ্ডব আপনারা দেখতে পাচ্ছেন। আকাশ খুব এই যে দেখতে পাচ্ছেন এইদিকে কি বাতাসে সব এলোমেলো হয়ে যাচ্ছে। মোখা কিন্তু হঠাৎ করে আবার মোখা কিন্তু কামব্যাক করেছেন। আপনারা দেখতে পাচ্ছেন হঠাৎ মোখা কামব্যাক করেছেন কলাপাড়ায়। এই যে কলাপাড়ার বর্তমান অবস্থা লন্ডভন্ড হয়ে গেছে সবকিছু। এই যে এখানে দেখতে পাচ্ছেন বাতাসের সবকিছু লন্ডভন্ড হয়ে গেছে। এই যে মোখা কামব্যাক করেছে, আবার মোখা কিন্তু কামব্যাক। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আকাশ কিন্তু খুবই কি বলে মানে আপনারা এই যে দেখতে পাচ্ছেন ক্যামেরায় আকাশে কিন্তু বিদ্যুৎ চমকাচ্ছে প্রচন্ড পরিমাণে। তো দেখুন এদিকে কি মানে আবহাওয়া সৃষ্টি হয়ে গেল। এই যে দেখেন এদিকে কিন্তু আবার মোখা কামব্যাক করছে। মোখা আমার মনে হয় আলামিন মোখা এই যে এইটা আসলো, এটা কি মোখা? তোমার কি মনে হয় বলো ভাই? মোখার তো আসলে মেয়াদ নাই, আমার মনে হয় যে কি হইতে পারে হঠাৎ মোখা কি কামব্যাক করছে এরকম কিছু। এখন সম্ভবত আমার ওই ধাপে আমাদের এইখানে যেহেতু ওইখানে সমস্যা ছিল না, তাই এই সমস্যাটা মনে হয় বিদ্যুৎ চলে গেছে। যাই হোক আসলে সবকিছু অন্ধকার হয়ে গেছে, আমরা আর ভিডিও করতে পারতেছি না, চোখে মুখে বালি যাইতেছে অনেক। তো যাই হোক আপনারা এই যে দেখেন পরিস্থিতি, হঠাৎ বিদ্যুৎ চলে গেছে ভাই। হঠাৎ বিদ্যুৎ, হঠাৎ করে মানে পাগলা বাতাস, হঠাৎ এই যে দেখেন এই যে বৃষ্টি পড়তেছে, অনেক বৃষ্টি পড়তেছে। হায় হায় একই চল চল এই যে ঘূর্ণিঝড় মোখার তাণ্ডব আপনারা দেখতে পাচ্ছেন।